80% কাপড় সম্পূর্ণ ড্রাই করে দিবে, 80% ড্রাই হয়ে যাবে। এরপর আপনি কাপড় শুকায় দিবেন, মানে 1 ঘন্টার ভিতরে মোটামুটি কাপড় ওয়াশ করে আপনি পরতে পারবেন। ও 10 মিনিট 20 মিনিট পরে কাজ হওয়ার পর অটোমেটিক অ্যালার্ম বাজবে। মোটরের গ্যারান্টি 5 বছর, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন 5 বছরের ফুল মোটর গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মাত্র 7,700 টাকা কিনতে পারবেন। খুব কম প্রাইসে কিন্তু আপনি এই ওয়াশিং মেশিনটা কিনে ফেলতে পারবেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমরা চলে আসছি ওয়াশিং মেশিনের কালেকশন দেখাবো, মেইনলি ওয়ালটন ব্র্যান্ডের। সম্প্রতি একটা বিষয় আমি খেয়াল করছি ভাই, বর্তমানে কিন্তু কাজের বুয়াদের অনেক ডিমান্ড হয়ে গেছে। তারা হচ্ছে ওয়াশিং মেশিন ছাড়া, যদি ওয়াশিং মেশিন যদি না থাকে সে কাজই করতে চায় না। ঠিক আছে, তো এটা একটা বড় ধরনের কিন্তু চ্যালেঞ্জ। ওয়াশিং মেশিন আছে তো আগে জিজ্ঞেস করে আপনার বাসায় কি ওয়াশিং মেশিন আছে, তাহলে আমি কাজ নিব। তো এটা একটা বড় ধরনের ব্যাপার। আমরা ওয়াশিং মেশিন আসলে যদি নেই সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের কাজের বুয়ারও দরকার না। সো আমরা চাই যে আপনারা যদি ওয়াশিং মেশিন কিনেন সেক্ষেত্রে আমরা অন্তত কাজের বুয়ারাও তো একটা কর্ম দরকার, সে আসবে কাজ করবে, কিন্তু ওয়াশিং মেশিনটা ডিমান্ড করে সে একটা মানে তার একটা খরচের হাতটা বাড়ায় দিবে এবং বেতন বেশি চাবে, এটা তো চলবে না। ওইটা হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে কাজ আসলে ওয়াশিং মেশিন ছাড়া কাপড় ধোয়াটাও কিন্তু কষ্ট। ওনারা আমাদের বাড়ির অন্যান্য অনেক কাজই করে, তো কাপড়টা ধোয়া যদি ওনাকে না দেন উনি একটু আরামের সাথে আপনি অন্যান্য কাজগুলো কিন্তু সুন্দর করে দিবেন। তো যার কারণে আসলে ওয়াশিং মেশিনটা কিন্তু আমাদের এখন নিত্য প্রয়োজনীয় জিনিস। আজকে আমরা দেখাবো ওয়াশিং মেশিনের কালেকশন এবং একদম রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। এখানে মোটামুটি 4টা মডেল আছে, এর বাইরেও অনেকগুলো মডেল আছে। আপনার পুরো ভিডিওতে যদি আমাদের সঙ্গে থাকেন সেক্ষেত্রে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছেন ছোট একটা সাইজ, এটাও আপনারা নিতে পারেন একদম কম দামে। তো ওয়াশিং মেশিনগুলোতে তো একটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমি দিচ্ছি। ওয়াশিং মেশিন যেটাই মডেল কিনেন, অটো ম্যানুয়াল যাই কিনেন 18% ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে। এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি পাবেন। সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি 5 বছরের ওয়ারেন্টি, মানে সবগুলো ওয়ালটনের যে কোনো মডেলে 5 বছর গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা। এবং আমি তো 4টা মডেল আমার জায়গা স্বল্পতার কারণে আমি দেখাতে পাচ্ছি না, আমার কাছে আরো সবগুলো মডেলই আছে। আপনারা ফ্রন্ট লোড গুলো এখন দেখাতে পাচ্ছি না, টপ লোড গুলো এখানে আছে। টপ লোড গুলো একটু বেশি চলে, ফ্রন্ট লোড গুলো কম চলে। যদি কেউ ফ্রন্ট লোড চায় আমাকে হোয়াটসঅ্যাপে সব ধরনের মডেল দিতে পারবো। ওকে, তো আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স, যেটা মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের ঠিক উল্টা পাশে, জাস্ট ফ্রুট ওভার ব্রিজের ঠিক গোড়ায়। আপনারা যদি আসেন সেক্ষেত্রে কিন্তু এই লোকেশনে চলে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে স্ক্রিনে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। যারা প্রবাসে আছেন তারাও ফোন করতে পারেন, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আজকে তো আমরা ওয়াশিং মেশিন দেখাবো ওয়ালটনের। জি, ওয়ালটনের এখন ওয়াশিং মেশিন দেখাবো। ওকে, তাহলে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করছি? প্রথমে ওয়াশিং মেশিন আমি 6 কেজি দিয়ে শুরু করব। 6 কেজি ম্যানুয়াল আর কি। আচ্ছা, 6 কেজি ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এখান থেকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন। আপনি ড্রেন লাইন যখন পানি বের করে দিবেন তখন এখানে নরমাল, এখানে আর সফট কাজ করলে এখানে দিয়ে কাজ করবেন। আচ্ছা আচ্ছা। টাইমারটা এখানে দিবেন, টাইমারটা অটোমেটিক হয়ে গেলে এখানে ইন্ডিকেটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওকে। ভিতরটা যথেষ্ট বড়, মোটামুটি 3-4 জন ফ্যামিলি মেম্বার হলে যথেষ্ট কাজ করার জন্য। ম্যানুয়ালি দাম কমের ভিতরে কিন্তু এটা। ওকে। এর দাম মাত্র 9450 টাকা রে। এবং আমরা এটাতে 18% ডিসকাউন্ট দিচ্ছি। 18% ডিসকাউন্ট দিয়ে মানে 1700 টাকা ডিসকাউন্ট, 7700 টাকা কিনতে পারতেছেন ওয়াশিং মেশিন। এটা মাত্র 7700 টাকা কিনতে পারতেছেন। খুব কম প্রাইসে কিন্তু আপনি এই ওয়াশিং মেশিনটা কিনে ফেলতে পারতেছেন। ইয়েস। এবং উপরে দেখেন গ্লাস, উপরে 3D ডিজাইন করা গ্লাসের সাথে এই হোস পাইপগুলো দেয়া আছে। ওকে। পিছনে পাওয়ার লাইন, ইজিলি যে কোনো জায়গায় সিঙ্গেল ব্যাচেলর আছেন তাও আপনি এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইয়েস। ঠিক আছে, এখন আমি দেখাবো হচ্ছে অটো ওয়াশিং মেশিন। 6 কেজি ম্যানুয়াল দেখালাম, এখন 6 কেজি অটোটা দেখাবো। ওয়াও। তো অনেকেই কিন্তু ওয়াশিং মেশিন 6 কেজি 8 কেজি 10 কেজি দেখা গেছে একটু কমে পেয়ে ম্যানুয়াল বড়টা কিনে। আসলে আপনাদের আগে বোঝা উচিত ফ্রিজ কেনার সময় ফ্রস্ট নন ফ্রস্ট ভিতরে পার্থক্য কি, ওয়াশিং মেশিন কেনার সময় ম্যানুয়াল অটোর ভিতরে পার্থক্যটা কি বোঝা উচিত। ওয়াশিং মেশিন কেনা দরকার, বাজারে আসলাম একটা ওয়াশিং মেশিন দেখলাম কোনটা সস্তা, এটা কিনে নিয়ে চলে গেলাম। কিন্তু আপনারা মানে কমেরটাও কিনেন, দামেরটাও কিনেন, দুইটাই কিনেন। আমি বলবো দুইটাই দরকার, তবে মানে জেনে বুঝে কেনা দরকার কোনটার কাজটা কি। আমি মোটামুটি ধারণা দিয়ে দেবো মানে ম্যানুয়ালের কাজ কি, অটোর কাজ কি। ম্যানুয়ালে হচ্ছে আপনার পানির লাইন এখানে থাকবে, আপনার প্রয়োজন মতন পানি ছাড়বেন, প্রয়োজন মতন ড্রাইং করবেন, প্রয়োজন মতন ড্রেন লাইন ইউজ করতে হবে আলাদা আলাদাভাবে, এবং পাউডার আপনি আলাদাভাবে দিতে হবে। আচ্ছা আচ্ছা। আর অটোতে যখন আপনি চলে আসবেন এখানে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে সবকিছু কন্ট্রোলার দেওয়া আছে। ওকে। আপনি জাস্ট এই কাপড় চোপড় এখানে দিবেন,
আর এটা কিন্তু অনেক হেভি, ম্যানুয়ালটার চেয়ে অটোটা কিন্তু অনেক হেভি, পাওয়ারফুল, স্টিলের ভিতরে, বডিটা সম্পূর্ণ স্টিলের। আর যন্ত্রপাতি সবকিছু দেয়া আছে, আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এটার ভিতর দেয়া আছে। ওকে, সবগুলা ওয়াশিং মেশিনের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু সেম। মোটরের গ্যারান্টি 5 বছর, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন 5 বছরের ফুল মোটর গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর প্রসেস সিস্টেম এখানে দেওয়া আছে, জাস্ট একটা লেভেলে চাপ দিবেন কত মিনিট আপনি ওয়াশ করতে চান, এবং যত সর্বনিম্ন মিনিটে যদি আপনি ওয়াশ করেন, ওয়াশ 3 বার করবে। আচ্ছা, আপনি জাস্ট কাপড় দিবেন, এখানে পাউডার দিয়ে দিবেন, পাউডার দেওয়ার পর এটা অটোমেটিক একবার কাপড় ধুবে, পানি ছেড়ে দিবে, কাপড়টা ড্রাই করবে, এরপর আবার কাপড় ধুবে, পানি ছাড়বে, এরকম টোটাল 3 বার কাজ করবে। 3 বারের ফলে এটা একটা অ্যালার্ম বাজবে, মানে হয়ে গেছে। আপনার কিন্তু বারবার উঠে চেক করা দরকার পড়ছে না, পানি কি হয়েছে কিনা, ছাড়তে হবে কিনা, বন্ধ করতে হবে না। ম্যানুয়ালের ক্ষেত্রে এগুলো করতে হয়, আর অটোর ক্ষেত্রে জাস্ট কাপড় দিবেন, পাউডার দিবেন, একটা সুইচ দিবেন, শেষ, ক্লিয়ার। ও 10 মিনিট 20 মিনিট পরে কাজ হওয়ার পর অটোমেটিক অ্যালার্ম বাজবে। আপনি 80% কাপড় সম্পূর্ণ ড্রাই করে দিবে, 80% ড্রাই হয়ে যাবে। এরপর আপনি কাপড় শুকিয়ে দিবেন, মানে 1 ঘন্টার ভিতরে মোটামুটি কাপড় ওয়াশ করে আপনি পরতে পারবেন। আচ্ছা, কেউ মানে সকালবেলাও যদি সে অফিসের জন্য একটা প্রিপারেশন নাই, তার যদি কাপড় দেখা যায় যে একটু নোংরা আছে, সে চাইলে কিন্তু দিয়ে আবার কাপড় ওয়াশ করে 1 ঘন্টার ভিতরে ওয়াশ করে, কফি খেতে খেতে ওয়াশ করে আয়রন করে বের হয়ে যেতে পারবে একদম মোটামুটি। এটা প্রাইস হচ্ছে 26,450 টাকা, ওয়ালটনের অফিসিয়াল কোম্পানি রেট। এবং মোটামুটি আপনি আমাদের এখান থেকে যদি কিনেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন, এবং সাথে পাচ্ছেন 18% ডিসকাউন্ট, 18% ডিসকাউন্ট ওয়াশিং মেশিনে। আর এই ডিসকাউন্ট দিয়ে দাম আসছে দেখেন 26,500 টাকা দাম, যে প্রোডাক্ট আমাদের থেকে কিনতে পারতেছেন 21,700 টাকা। বাহ, অনেক অনেক ডিসকাউন্ট, অনেক কমে 21,700 টাকাতে কিনতে পারতেছেন কিন্তু ওয়াশিং মেশিনটা 6 কেজিটা অটোটা আমাদের কাছ থেকে। আচ্ছা, এরপরে চলে যাব হচ্ছে 7 কেজিতে। 7 কেজির মডেল হচ্ছে Q7, 8 কেজি 6 কেজির মডেল হচ্ছে Q7, এই Q6 সরি Q60। আচ্ছা, আর 7 কেজির মডেল হচ্ছে Q70। ওকে, এটাও প্রোগ্রামটাই সেম, আপনার একইভাবে ওয়াশিং সিস্টেমে সবকিছু, সাইজটা শুধু বড়। আচ্ছা আচ্ছা, আপনি পাউডারগুলো এখানে দিয়ে দিবেন, কাপড় চোপড়গুলো সবকিছু ধরবেন, দেওয়ার পরে শুধু পাউডার দিয়ে পানির লাইন একটা অন করে দিবেন শুধু। আচ্ছা, আর এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা হাইড্রোলিক। এই দেখেন আমি জোরে ছেড়ে দিব, তো দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন, আস্তে করে লাগবে, হ্যাঁ ভাঙবে না, হঠাৎ করে পরে ভাঙবে না। জোরে আমি খুব প্রেসারে কিন্তু দিচ্ছি, তাও কিন্তু পড়তেছেন, এটা ভাঙবে না। কাপড় চোপড় এখানে দিয়ে শুধু আপনি পানির লাইনটা অন করে ডিরেক্ট শুধু আপনি স্টার্ট বাটন, শুধু প্লে, ওকে, স্টার্ট এন্ড পুশ প্লে, স্টার্টটা দিবেন, 3 বার কাপড় ধুবে, 3 বার ওয়াশ করবে, 3 বার ড্রাই করবে, এরপর অ্যালার্ম বাজবে, অটোমেটিক মোটামুটি 80% কাপড় শুকিয়ে যাবে। আপনি কাপড় ইজিলি পরে অফিসে চলে যেতে পারবেন, সকালে ঘুমের থেকে উঠে কাপড় ওয়াশ করে পরে অফিসে চলে যেতে পারবেন একদম। এরপরে এটার প্রাইসটা বলি না, এটা প্রাইসটা বলি, এটা 28,650 টাকা প্রাইস, 18% ডিসকাউন্টে 23,500 টাকা। আপনারা অনলাইন চেক করবেন, অন্যান্য শোরুম দেখবেন, যদি রায়হান ইলেকট্রনিক্স কম দিয়ে থাকে অবশ্যই আমাদের কাছে আসবেন, অফিসিয়াল প্রোডাক্ট সবকিছু সেম, যেহেতু আপনারা যেখান থেকে কম পাবেন সেখান থেকে কিনবেন। দয়া করে আমাদের প্রাইস দেখেন, মডেল দেখেন, রেট দেখেন, আমাদের আফটার সেল সার্ভিস দেখেন, আর কোম্পানি সার্ভিস দিবে, নষ্ট হলে কোম্পানি আপনাকে অফিসিয়ালি সার্ভিস দিবেন, বাংলাদেশের যেখানে থাকেন সার্ভিস নিতে পারবেন, আর ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছেনই আমাদের কাছে। এরপরে ওয়ালটনের Q80, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড়টা ওয়ালটনের, মোটামুটি যথেষ্ট একটা ফ্যামিলি সাইজ কম্বল চাদর, যদি বড় কম্বল দিতে চায় ওগুলো আপনি এটাতে ওয়াশ করতে পারবেন, যাদের বড় ফ্যামিলি আছে, কম্বল ওয়াশ করতে হয়, চাদর ওয়াশ করতে হয়, সেই ক্ষেত্রে এগুলো তো ইজিলি আপনি কম্বল চাদর সব কিছু আপনারা ওয়াশ করতে পারবেন কিন্তু। এবং এটা তো আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, আচ্ছা 18% ফ্ল্যাট ডিসকাউন্ট, এবং এটার ভিতরে ফিল্টার থাকে, এই ফিল্টারের কাপড় অনেক সময় ছোট ছোট সুতা উঠে, ওগুলো এটার ভিতরে আটকে যাবে, আচ্ছা আচ্ছা, আটকে গেলে এই সুতাগুলো কিন্তু দেখা যায় অনেক সময় হাতে টেনে বা ব্রাশ করে পরিষ্কার করতে হয়, এটা অটোমেটিক এটার ভিতরে আটকে যাবে, আপনারা জাস্ট এগুলো অটোমেটিক পরিষ্কার করে ফেলতে পারবেন, মানে হাতে পরিষ্কার করার কোনো প্রয়োজন, সবকিছু অটো, মানে সব অটো, সবকিছু মেশিনে হবে। এবং ওয়াশের পরে ড্রাইটাও 80% ড্রাই হয়ে যাবে, 80% ড্রাই মানে 1 ঘন্টা পরে কাপড় শুকায় আপনি আয়রন করে অফিস চলে যেতে পারতেছেন, একই কথা বললাম আবারও আমি, মোটামুটি সবকিছু মানে অটোমেটিক কাজ হবে। এবং এটা হাইড্রোলিক প্রেস সিস্টেম, বাহ, এই যে ঢাকনাগুলো হাইড্রোলিক প্রেস সিস্টেম, আস্তে করে পড়তেছে, ওকে, জাতা দিলেও কিন্তু লাগে না, এটা অটোমেটিক, মানে টাইমার দেওয়া আছে যেভাবে অটোমেটিকই সে লাগবে। এটা হচ্ছে 8 কেজির Q80 মডেল, প্রাইস হচ্ছে 30,550 টাকা দাম, আফটার ডিসকাউন্ট 18% ডিসকাউন্ট, মানে 5,500 টাকা ডিসকাউন্ট। দেখেন একটা ওয়াশিং মেশিনে কিন্তু ভাই 5,500 টাকা ডিসকাউন্ট দেওয়া কিন্তু বিশাল ব্যাপার, অনেক বড় ব্যাপার। তো 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে একটা আপনি 8 কেজি ফ্যামিলি সাইজ কম্বল থেকে শুরু করে চাদর পর্দা সব ধুতে পারতেছেন, মাত্র মানে ডিসকাউন্ট দিয়ে আসতেছে 25,050 টাকা। 25,000 টাকায় ধরেন না, 25,000 টাকাতে আপনি একটা ওয়াশিং মেশিন কিনলে আপনি 5 বছর গ্যারান্টি পাচ্ছেন, 5 বছর পর্যন্ত বাসায় কাপড় ধোয়ার বুয়া লাগবে না, চোখ বন্ধ করে আপনি ইউজ করতে পারবেন, মানে বুয়া খালার পেছনে দৌড়াতে হবে না, বুয়া কাপড়টা আমার ধুয়ে দিয়ে যান, বা কাপড়টা ঠিক মতন পরিষ্কার হয়নি, আপনি দেখেন মানে 25,000 টাকা দিয়ে 5 বছর, বুঝতেছেন 5 বছরের ডিল ওয়ালটনের সাথে, 25,000 টাকা দিয়ে কাপড় পর্দা চাদর সব এভরিথিং ওয়াশ করতে পারতেছেন।
আর ছোট বড় মিডিয়াম সব সাইজের আছে। আর ম্যানুয়ালও যদি নিতে চান, ম্যানুয়ালও কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এখানে ওয়াশিং মেশিন 80%, এসিতে 18%, আর ফ্রিজ কিনলে কিন্তু 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। এবং ফ্রিজের মোটামুটি আমার আরেকটা ভিডিও আছে, ওখানে ফ্রিজের ভিডিওগুলি আমি প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাই দেখাইছি। ফ্রিজের ওখানে আপনারা চাইলে 20% ডিসকাউন্টে যে কোনো মডেলের ফ্রিজ আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন, আপনার হোম ডেলিভারি ফ্রি পাবেন। ওকে ওকে, সুন্দর। তো ওয়ালটন ব্র্যান্ডের সব ধরনের এসি, ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন, টেলিভিশন সব কিছু কিন্তু তাদের কাছে পাওয়া যায়। তো যারা আসলে আসতে চাইবেন অবশ্যই শোরুমটা ভিজিট করবেন। ঢাকার বাইরে যারা রয়েছেন তারা কুরিয়ারে নিতে পারবেন। ঢাকা বাইরে আমরা কুরিয়ারে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারে আমরা দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার এবং এসএ পরিবহন দুইটা ভালো ব্র্যান্ডে আমরা কুরিয়ার করে থাকি। আচ্ছা, আর শোরুমটা হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের বিপরীতে। আচ্ছা, আবুল হোটেলের ঠিক উল্টা পাশে, জাস্ট হচ্ছে ফুটওভার ব্রিজের সিঁড়ির নিচে রায়হান ইলেকট্রনিক্স। ওকে, রায়হান ইলেকট্রনিক্স। যারা আসলে আসতে চান অবশ্যই শোরুমটা একবার ভিজিট করে যেতে পারেন। আর পুরো ভিডিওতে আমাদের সঙ্গে ছিলেন রায়হান ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।